ভারী তুষারপাতের কারণে পাহাড়ে জমে থাকা বরফ তীব্র গতিতে আছড়ে পড়ছে মাটিতে। এ চিত্র যুক্তরাষ্ট্রের। মার্কিন আবহাওয়া সংস্থার সতর্কবার্তা জারির পর যুক্তরাষ্ট্রে দেখা দিয়েছে ভয়াবহ তুষারঝড়। ৩০টি অঙ্গরাজ্যের প্রায় ৬ কোটি মানুষ ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বাতাসের গতিবেগ রেকর্ড করা হয়েছে ৫০ মিটার প্রতি ঘন্টা। এতে জনজীবনে দেখা দিয়েছে চরম দুর্ভোগ। ভারী তুষারপাতের কারণে বরফের চাদরে ঢেকে গিয়েছে রাস্তাঘাট, নেই কোনো মানুষজন। গাড়িগুলোতেও পড়েছে বরফের আস্তরণ। বাসাবাড়ির সামনেও জমে আছে বরফ। ঝরে গেছে গাছপালার পাতা, নেই কোনো সূর্যের আলো। কিছু কিছু জায়গায় আবার রাস্তা থেকে বরফ সরাতে ব্যস্ত কর্মীরা। ওয়াশিংটন ডিসি, ফিলাডেলফিয়া, সেন্ট লুইস, সিনসিনাটি ও চার্লসটাউন সহ নানা অঙ্গরাজ্য ঢেকে গিয়েছে বরফে। ন্যাশনাল ওশেনিক অ্যান্ড অ্যাটমসফিয়ারের তথ্য অনুযায়ী -29 ডিগ্রি সেলসিয়াসে নেমেছে কানসাসের তাপমাত্রা। এর পাশাপাশি সেন্ট লুইসে -16 ডিগ্রি, ভার্জিনিয়াতে -10 ও কেন্টাকিতে -16 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করেছে মার্কিন আবহাওয়া অধিদপ্তর। পরিস্থিতি অবনতি হওয়ার কারণে কেন্টাকি, ভার্জিনিয়া, আরকানসাস ও নিউ জার্সির কিছু কিছু জায়গায় জারি করা হয়েছে জরুরি অবস্থা। মার্কিনীদের বাসা থেকে বের না হবার পরামর্শ দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। সোমবার পর্যন্ত বন্ধ শত শত স্কুল। ভারী তুষারপাতের কারণে বন্ধ হয়েছে প্রায় ১৫০০ ফ্লাইট। এমন পরিস্থিতির জন্য আর্কটিক থেকে হিমবাহ দক্ষিণে আসার কারণে সৃষ্ট পোলার ভোর্টেক্সকে দুষছেন মার্কিন আবহাওয়াবিদরা, যার কারণে কয়েকটি অঙ্গরাজ্যে দেখা দিয়েছে তুষারঝড়। সোমবার পর্যন্ত এরকম তাপমাত্রা বিরাজ করবে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। এরই মধ্যে ওয়াইয়োমিংয়ে পাহাড় থেকে তুষার ধসের কারণে একজন নিহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। আরবেদ আফসার, নিউজ ডেস্ক, দেশ টিভি।